এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও। এখন আমরা আছি সম্বলপুরে আর আজকেই আমাদের শেষ দিন। সন্ধেবেলায় ট্রেন ধরবো বলে আমরা একেবারে হোটেল থেকে চেক আউট করে গেছি, বাট আজকে সারাটা দিন আমরা কি করব সেটাই এই ভিডিওতে শেয়ার করেছি। জাস্ট ট্রাস্ট মি অ্যান্ড ওয়াচ দ্য ফুল ভিডিও। আই এম 100% শিওর ইউ উইল লাইক ইট। সো আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে। আমি আছি পেছনে। আচ্ছা বেশ, তো আমরা এখন চলে যাচ্ছি দেওঝরণ ওয়াটারফল। দিনের শুরুটা যে এত সুন্দর একটা সাইট সিন দিয়ে হবে আমরা সত্যি কল্পনা করিনি। সম্বলপুর থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটা। হাতে যদি 2-3 দিনের ছুটি থাকে তাহলে তো আমি বলবো একদম কোনো কিছু চিন্তা ভাবনা না করে সোজা এই জায়গায় চলে আসতে, কারণ একবার যদি আসেন বারবার আসতে ইচ্ছা করবে। জাস্ট লুক অ্যাট দ্য ভিউ। চারিদিকে প্রচুর গাছপালা ছিল, শাল, ব্ল্যাকবেরি, আম, আসান, এই সব গাছে ভরা সবুজে ঘেরা এই জায়গাটা আপনাকে কিন্তু আকর্ষিত করবে। আর আমার খালি খালি মনে হচ্ছিল যদি একবার অটো থেকে নেমে হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে যাওয়া যেত তাহলে কিন্তু আরও ভালো হতো। এসে গেছি দেওঝরণ ওয়াটারফল। এখানে পার্কিংয়ের জায়গা আছে, এখানে গাড়ি পার্ক করে এখন এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে উঠতে হবে। জায়গাটা এতটা সুন্দর, মানে কি বলবো, আসার পথে রাস্তাটা এত সুন্দর ছিল, তার মধ্যে এখন যে জায়গায় যাচ্ছি না জানি সেটা কতটা সুন্দর হবে। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে নাকি? না, মনে হচ্ছে উঠে যাই। আমাকে যদি কেউ আমি না বেশ হয়েছে, আমাকে পর্যটন মন্ত্রী করে দাও। পর্যটন মন্ত্রী? একদম। সেই জায়গাটাকে আমি ঘুরে দেখি। ওই কৈখালি ভোর বদলে দেবো একেবারে। কত সুন্দর জায়গা, সত্যি কৈখালিটা খুব সুন্দর জায়গা। ওখানে কিছু প্ল্যান্টেশন করতে হবে। আমরা সব লাইন দিয়ে এই সামনে রাস্তা ধরে সামনে এগোচ্ছি। এই সত্যিকারের এই এত সুন্দর জায়গাতে যদি প্লাস্টিক বোতল, তারপর চিপসের প্যাকেট এগুলো পড়ে থাকে তাহলে জায়গাটার সৌন্দর্যটা থাকবে কি করে? আমরা মানুষই রক্ষক, আমরা মানুষই ভক্ষক। মানে এগুলোতে এমন কিছু রুলস করে দেওয়া উচিত যাতে পানিশমেন্ট হয়। পুরো এখানে খাবার প্যাকেট, থালা, প্লাস্টিক, জলের বোতল, চিপসের প্যাকেট। এর ভেতর থেকে সাপ বেরোবে না? দেখো জঙ্গল, আর ঠান্ডা লাগছে কিন্তু বেশ প্রচুর। হ্যাঁ না, সোয়েটার পরিনি তো। ওই ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। ক্যামেরা তুলে নেওয়া। আর এই গাছের ফাঁক দিয়ে দিয়ে সূর্যরশ্মিগুলো আসছে, প্রচন্ড ঠান্ডা। আমার হাতটা, এসেই গেছি। জাস্ট লুক, জলের বোতল, পুরো রাস্তাটা এইরকম ভাবে। প্রকৃতিকে আর কত বাঁচিয়ে রাখা যায়? রাস্তা, পুরো রাস্তাটা এই অবস্থা। ইভেন ঝর্ণার কাছেও জাস্ট লুক, এখানে পিকনিক করে খাবার, প্লেট, বোতল।
সারাদিন কি করবে? হ্যাঁ যাবে জেম্মা? ও ওখানে চলে যাচ্ছে। আমার আর জেম্মার সেম প্রবলেম, পুরো সামনে এগিয়ে গেছে আর এই দৃশ্য দেখে আর আমি আর জেম্মাও ধরে থাকতে পারলাম না, জুতো খুলে খালি পায়ে এখন আমরাও জলে পা ভেজাবো আর কিছু সুন্দর পিকচার্স নেব। মায়ের লেগিংসও ভিজে গেছে, এই যে দুজন এখন ওইদিকে, ওদের আগে ছবি টবি তুলে দিই তারপরে আমি যাবো। এত সুন্দর লাগছে, জলটা পুরো কনকনে ঠান্ডা আর এই ঝর্ণার আওয়াজটা তো মানে মাঝখানটায় মনে হচ্ছে চলে যায়। হ্যাঁ মনে হচ্ছে আস্তে আস্তে ভিড়ও হয়েছে, এক্ষুনি ভিড় হলো। হ্যাঁ, সো বাই বাই টু দিস বিউটিফুল প্লেস। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি কারণ চটপট বাকি জায়গাগুলো ঘুরবো, কারণ ট্রেন আছে সন্ধ্যেবেলায়। আর আমার অবস্থা পায়ের, পা ভেজা, বালি, জুতোর ভেতরটা বালি হয়ে যাবে কিছুক্ষণ পর। কি সুন্দর জায়গাটা ছিল, অনেকক্ষণ বসেছিলাম। ব্লগের থেকে জেঠু আর বাবার ইন্টারেস্ট বেশি। জেঠু আর বাবা খালি বলছে এই স্পটটা তোল, এইটা ক্যাপচার কর, এখানে সানলাইট আছে, এই জায়গাটা ভালো লাগছে, এখানে এইভাবে তোল। আমরা সবাই খুব এনজয় করছি। হ্যাঁ সবাই ছোট হয়ে গেছি, জলে নেমে। তুই বললা আমার মতো ভীতু মানুষ জলের মধ্যে পা দিল, আর ঠান্ডা জলটা যখন পায়ে দিলাম আরাম লাগছিল, খুব ভালো লাগছিল। তোকে কি বলবো, আমার খুব ভালো লাগছিল। মনে হয় ঝাড়ু দুটো আমি তাই মনে হচ্ছে ঝাড় দিয়ে জায়গাটা পরিষ্কার করে দিয়ে বলি এরকম রাখতে হয় জানো, বাজে পিকনিক হচ্ছে। সব ইয়ে বাবা এই পরিবেশে এরকম গান। যাওয়ার সময় যে নদীটার, এটা নদী তো নয় না, ড্যাম, অটো করে যাওয়ার, দেওঝরণ ড্যাম, অটো করে যাওয়ার সময় যে ড্যামটা আমি দেখাচ্ছিলাম এইখানেই এখন আমরা এলাম একটু সামনে থেকে দেখবো বলে। এটা হচ্ছে দেওঝরণ ড্যাম, আমরা গেছিলাম দেওঝরণ ওয়াটারফলে প্রথমে, আর এটা হচ্ছে ড্যামটা, অসাধারণ ওই দিকটা। আর আজকে যেহেতু 2 জানুয়ারি, সব জায়গায় পিকনিক আর পিকনিক, আর এই পিকনিকের চত্বরে পুরো জায়গাগুলো অপরিষ্কার, প্রচণ্ড নোংরা হয়ে আছে। এত সুন্দর জায়গা যদি একটু মেনটেন করে রাখা হয় তাহলে কি, পুরো জলে আস্তে আস্তে এগুলো জলে ভাসবে, জলটাও দূষিত হবে, কি হবে। এদিকে মা আর জেম্মা রেডি, সুন্দর পেছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। ওইদিকে জেঠু আর বাবা, জেঠু আর বাবা ফটো তুলছে জেম্মা আর মায়ের। ওইটা তোমাদের জন্যই রেখে দিয়েছে বসার জন্য, এই যে গাছের গুড়িটা। যাও যাও যাও, না না কিছু হবে না এখানে, এই যেটা বসার জন্য জায়গাও রেখে দিয়েছে। নিউ ইয়ার এখানেই কাটলো, আজকে 2 জানুয়ারি, বছরের দ্বিতীয় দিন এই জায়গা ঘুরে কাটালাম।
কারণ এরপরে আমাদের আর একটা জায়গায় যেতে হবে, আর আজকেই যেহেতু ফিরবো তাই বারবার বলছি। খাবো আর ঘুরবো, এইটা তো বেড়ানো। খাবো আর ঘুরবো। আচ্ছা, এখন আমরা চলে এসেছি একটি মন্দিরে। মন্দিরটি হলো মানেশ্বর মন্দির। সম্বলপুরের মানেশ্বর মন্দির কিন্তু মানধাতা বাবা মহাদেব গুড়ি মানেশ্বর নামেও পরিচিত। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। শিব এবং যমের মধ্যে কিংবদন্তি যুদ্ধের সাথে সম্পর্কিত, যেখানে মার্কণ্ডেয় অমরত্ব লাভ করেছিলেন। তিনি আসলে এখানে শিবের পূজা করছিলেন, যার ফলে শিব যমের ওপর বিজয় লাভ করেছিলেন এবং মার্কণ্ডেয়কে অমরত্ব প্রদান করেছিলেন। আর এই হলো মানেশ্বর লেক। মন্দিরটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে তৈরি, আর এই লেকের মধ্যে প্রচুর কচ্ছপ আমরা দেখেছি, আর এগুলো যথেষ্ট আয়তনে বড়, দেখেই বোঝা যাচ্ছে অনেকটা পরিণত। তো এখন আমরা লেকটা ঘুরে এখন মন্দিরে প্রবেশ করছি। আর এই মন্দিরের কাজগুলো এত ইউনিক লেগেছে আমার, খানিকটা যেন দক্ষিণ ভারতের মন্দিরের যে চূড়াগুলো হয় তার সাথে মিল পাচ্ছিলাম। আমরা যেহেতু দুপুরবেলা গেছিলাম তাই হয়তো মন্দিরটা অনেকটা ফাঁকা ছিল, আর ফাঁকা ছিল বলেই ভালোভাবে ঘুরতে পেরেছি। এই হলেন শিব পার্বতীর মূর্তি, আর মূল যে মন্দিরটা, মূল যে শিবের মূর্তিটা, সেইটা কিন্তু আমরা দর্শন করতে পারিনি। মিষ্টান্ন, মিষ্টান্ন, মালপোয়া, মিঠাই এটা।